জাতির এই ক্রান্তি লগ্নে যখন হুসাইন মোহাম্মদ এরশাদের যে গুণাবলী রয়েছে, তিনি দেশের জন্য যেভাবে কাজ করে গেছেন, সেগুলো এই দেশের মানুষকে দ্বিতীয়বার স্মরণ করে দেওয়ার জন্য এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। এবং তিনি হুসাইন মোহাম্মদ এরশাদের সহধর্মিণী বিদিশা এরশাদ সহ সম্মিলিত জাতীয় জোটকে আবার পুনর্জাগরণ করে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে হুসাইন মোহাম্মদ এরশাদের রেখে যাওয়া অসমাপ্ত কাজগুলো সম্পাদন করবার জন্য আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তার পুনরায় যাত্রা শুরু করেছেন। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আজকে আমরা অনেকেই অনেক কথা বলেছি। দেশের মানুষ রাজনীতির কোন আলোচনা, রাজনীতির কোন বক্তব্য আসলে মুখ ফিরিয়ে নেয়। দেশের মানুষ মনে করে তথাকথিত সেই রাজনৈতিক ভাষণ হবে আজকের এই আসরে, আজকের এই অনুষ্ঠানে। কিন্তু যদি আমরা একটু চিন্তা করি তাহলে দেখব ঘটনাগুলো সত্যি তাই। আমরা মুখে অনেক বড় কথা বলি, আমরা এটা করব সেটা করব, দেশের মানুষের জন্য এটা করেছি সেটা করেছি, এ জাতীয় কথাবার্তাগুলো আমরা রাজনৈতিক নেতাদের মুখে শুনি, কিন্তু বাস্তবে দেশের মানুষের জন্য কোন নেতা কি করেছে এটা এদেশের মানুষ জানে। আজকে হুসাইন মোহাম্মদ এরশাদের এই স্মরণ সভার মাধ্যমে আমরা দেশবাসীর কাছে দ্বিতীয়বার আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই, হুসাইন মোহাম্মদ এরশাদ এদেশের রাস্তাঘাট, পুল, কালভার্ট বিনির্মাণে যেভাবে নিজেকে নিয়োজিত করেছেন, 88 বন্যায় যেভাবে হাঁটু পানিতে নেমে দেশের মানুষের কাছাকাছি এসেছেন, তিনি বেঁচে যদি থাকতেন আজকে হয়তোবা আরেকটু গর্বের সঙ্গে বলতে পারতাম, মাননীয় প্রেসিডেন্ট আপনি যা করেছেন তার ধারাবাহিকতা যদি আজকে মানুষ রক্ষা করত, পরবর্তী সরকারগুলো রক্ষা করত, আজকে দেশের উন্নয়নের চেহারাই পাল্টে যেত। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে খুব বেশি কথা বলবো না। জনাব বিদিশা এরশাদ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা আশা করছি আপনি জাতীয় পার্টির হাল ধরবেন, আপনি সম্মিলিত জাতীয় জোটের হাল ধরবেন, এবং সেই সাথে আমার প্রেসিডেন্ট, সংগ্রামী প্রেসিডেন্ট জনাব শেখ শহীদুজ্জামানকে সাথে নিয়ে বাংলাদেশের যে সমস্ত রাজনৈতিক দল ভালোর কথা বলে, ভালো কাজ করতে চায়, সবাইকে সাথে নিয়ে এদেশের মানুষকে আপনি আবার ঐক্যবদ্ধ করে দেশের মানুষের অধিকার আদায়ে সংগ্রাম করবেন। আপনার বিজয় হবে। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক বাংলাদেশের, জয় হোক বাংলাদেশ ন্যাশনাল কংগ্রেসের, জয় হোক বিদিশা এরশাদের, জয় হোক সমগ্র মানবতার। ধন্যবাদ। ধন্যবাদ।